এটাই পাচ্ছেন 43,900 3000 ডিসকাউন্ট দিয়ে মাত্র 40,900 টাকা। 2 জন বা 3 জন 4 জন ফ্যামিলি মেম্বারদের জন্য একটা বেস্ট একটা ফ্রিজ হবে এটা। সেম ফ্রিজের আরেকটা মডেল আছে যেটাই টুইন কুলিং টেকনোলজি কি বাট প্যানেল ছাড়া, এটার প্রাইস পাচ্ছে 57,900 টাকা 5,000 টাকা ডিসকাউন্টের পরে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল আরএসবিডি হিরোর পর্দায়। দর্শক, আমি আবারও চলে আসছি স্যামসাং ইলেকট্রা। আসলে স্যামসাং এর গুণ বলে শেষ করা যাবে না, তারপর আপনাদেরকে বেশ কিছু ফ্রিজের উপরে দাম দর সম্পর্কে জানাবো এবং তার কন্ডিশন সম্পর্কে জানাবো, কিরকম আপনাদেরকে স্যামসাং ফ্যাসিলিটি দিচ্ছে সেই বিষয়ে আলোচনা করবেন এই শোরুমের সেলস এক্সিকিউটিভ আল মামুন ভাই। তার কাছে চলে যাব, তিনি এই বিষয়ে আমাদেরকে সব বিস্তারিত খুলে বলবেন। চলুন দর্শক, দেরি না করে এখন আমরা ফ্রিজের দাম দর সম্পর্কে জেনে নিই। আসসালামু আলাইকুম দর্শক, স্যামসাং ইলেকট্রা মালিবাগ ব্রাঞ্চ থেকে আমরা আজকে হিউজ পরিমাণে ফ্রিজের কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে এবং বিগ অ্যামাউন্ট ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমাদের ফ্রিজগুলো টুইন কুলিং টেকনোলজি, যেটা সব থেকে লেটেস্ট টেকনোলজি। আমাদের ফ্রিজের সব থেকে ছোট যে মডেলটা পাবেন সেটা পাবেন হলো RB21 এর মধ্যে, যেটা 218 লিটার ক্যাপাসিটি। 218 লিটার ক্যাপাসিটি, জি, এটাই পাচ্ছেন 43,900 3000 ডিসকাউন্ট দিয়ে মাত্র 40,900 টাকা। তবে দর্শক একটা কথা জানায় রাখে, আমাদের স্যামসাং থেকে কিন্তু প্রতি মাসে ডিসকাউন্টটা আপডেট হয়। হয়তো এই মাসে 3000 আছে, গত মাসে ছিল না, আবার নেক্সট মাসে হয়তো 5000ও দিতে পারে। সেক্ষেত্রে প্রাইসটা প্রতিনিয়ত আপডেট হয়, বাট মেইন এমআরপিটা ঠিক থাকে। এই মুহূর্তে যারা আসবে তারা এই মাসের জন্য এই মুহূর্তে যারা আসবে তারা 40,900 টাকা ফ্রিজটা পারচেজ করতে পারবে। রাইট, এটা একটা ফ্রিজ যেটা উপরে ডিপ উপরে নরমাল, নিচে ডিপ একটা ফ্রিজ পাবে। স্যামসাং এর মধ্যে একটা মডেল আছে যেটা নিচে ডিপ উপরে নরমাল, নিচে ডিপ উপরে নরমাল। আমাদের এই সেম ফ্রিজটা টোটাল তিনটা কালার আছে, সিলভার কালার, রেড কালার এন্ড পার্পল কালার। সেম ফ্রিজটা তিনটা কালার अवेलेबल হবে। আচ্ছা, তারপরে আমাদের যে আমি আর একটু জানতে চাই সেটা হচ্ছে যে এটা কালারটা তো অনেক সুন্দর, ভিতরটা তো আমরা দেখলাম, আর একটু দেখতে দেখাতে শিওর। এই যে প্লাস্টিক 100% ফুড গ্রেড প্লাস্টিক স্যামসাং এর প্রোডাক্ট, সেক্ষেত্রে অ্যাকচুয়ালি আবার নতুন করে বলার কিছুই নাই, এটা গ্লোবাল একটা ব্র্যান্ড। হ্যাঁ, তা তো অবশ্যই। তারপর আর একটু দর্শকদেরকে আমি একটু জানাতে চাই, তো এটা রাবারগুলো কি সমস্যা? না, এটা প্রশ্নে আসে না। এটা 10-15 বছর ইউজ করবে তবুও এমনই থাকবে, কোনো নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি নাই। আর আমাদের প্রোডাক্টে তো 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট করে গ্যারান্টি দিচ্ছে। আর আফটার সেল সার্ভিস পার্টস স্পেয়ার পার্টস এটার পাচ্ছে কাস্টমার 1 বছর, এনি প্রবলেম বাসায় সার্ভিসিং পাচ্ছে। 218 পরে আমাদের আরেকটা মডেল আছে যেটা 253 লিটার ক্যাপাসিটি, যেটা 42,900, এটা নো ফ্রস্টের মধ্যে। 253 এর মধ্যে নো ফ্রস্টের থেকে 253 থেকে নো ফ্রস্ট ফ্রিজটা শুরু হয় আমাদের মডেল। 2 জন বা 3 জন 4 জন ফ্যামিলি মেম্বারদের জন্য একটা বেস্ট একটা ফ্রিজ হবে এটা। হয়তো 3 জন বা 4 জন মেম্বারের জন্য বেস্ট একটা ফ্রিজ, যেটা ছোট পরিবার বা ছোট পরিবারের জন্য তাদের জন্য অনায়াসে পারচেজ করে ইউজ করতে পারে, নো প্রবলেম। রাইট, তারপরে আমাদের যে মডেলটা হবে 275 লিটার একটা ক্যাপাসিটি একটা ফ্রিজ হবে। 253 পরে আমাদের 275 লিটার ক্যাপাসিটি ফ্রিজ। সেম ফ্রিজ, সেম মডেল, এভরিথিং সব সেম, জাস্ট সাইজে লিটার ক্যাপাসিটিতে ডিফারেন্ট পাবে। এই 275 এর পরে আমাদের যে মডেলটা শুরু হয় 321 লিটার ক্যাপাসিটি, যেটা একটু ডিফারেন্ট ওই দুটো মডেলের থেকে, যেটা উপরে প্যানেল কন্ট্রোলিং সিস্টেম, যেটা টুইন কুলিং টেকনোলজি, প্যানেল কন্ট্রোলিং সিস্টেম। প্যানেল কন্ট্রোলিং সিস্টেমের কারণে কাস্টমারের 5টা সুবিধা পাচ্ছে এক্সেপশনাল, যেমন উপরে ডিপ পোর্শন, নিচে নরমাল পোর্শন। কাস্টমার যদি চায় নিজের মতো করে কন্ট্রোলিং করতে, সেক্ষেত্রে ডিপ বন্ধ করে নরমাল চালু করতে পারে, নরমাল চালু করে ডিপ বন্ধ করতে পারে। আবার যদি কাস্টমারে চায় নরমাল বন্ধ করে ডিপটাকে নরমাল করে ইউজ করতে পারে। আবার যদি কাস্টমার চায় নরমাল চালাবে ডিপ চালাবে না, সেক্ষেত্রে নরমাল ডিপ বন্ধ করে নরমাল শুধু চালাতে পারে। টোটাল 5টা মোডে কনভার্ট করতে পারছে টুইন কুলিং টেকনোলজির কারণে। একসঙ্গে চলতেছে তো নো প্রবলেম। এটা টুইন কুলিং টেকনোলজি, যার কারণে দুইটা ইভাপোরেটরের মাধ্যমে দুইটা পোর্শনকে আলাদাভাবে ঠান্ডা করে, যার কারণে কাস্টমার এই যে 5 ইন মোড যে কনভার্টটা, এই কনভার্টটা আমাদের স্যামসাং এর ফ্রিজে পেয়ে থাকছে। সাথে একটু এক্সেপশনাল হলো আমাদের যে বডিটা আছে স্যামসাং এর, এটা হলো লেদার কোটিং একটা বডি করা, যার কারণে কখনোই জং মরিচা আসবে না। এবং উপরে যে বডিটা আছে এটাও কখনো জং মরিচা আসবে না। ঠিক আছে, এই এভরিথিং স্যামসাং এর প্রতিটা মডেল, প্রতিটা ফ্রিজে এভরিথিং সবগুলোই সেম, জাস্ট লিটার ক্যাপাসিটির ডিফারেন্ট পাবে। তার মধ্যে আমাদের আরেকটা ফ্রি, এটা কিন্তু 4000 টাকা ডিসকাউন্ট আছে।
এটা ৬৭,৯০০ ছিল, এই মাসের জন্য ৪,০০০ ডিসকাউন্ট, এখন ৬৩,৯০০ টাকায় পাচ্ছে। তারপর একটা মডেল আছে সেম ফ্রিজের, আর একটা মডেল আছে যেটা এই টুইন কুলিং টেকনোলজি কি বাট প্যানেল ছাড়া। এটার প্রাইস পাচ্ছে ৫৭,৯০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্টের পরে এটা প্রাইস মাত্র ৫৭,৯০০ পাচ্ছে। এভরিথিং সবকিছু সেম উইদাউট প্যানেল। আচ্ছা, আমি আর একটু জানতে চাই, কাস্টমার যারা নিতে চায়, জি জি, নিচ্ছে বা নিবে, মানে তারা নিজেরাই মানে সুন্দরভাবে ব্যবহার করার সিস্টেমটা কি, মানে কতটুকু টেম্পারেচারে আমাদের এটা টেম্পারেচার যদি এই প্যানেলগুলো যেটা আছে এখানে আমাদের প্যানেল আলা যেটা আছে এটা 19 এবং 3 এ থাকবে। আমরা কাস্টমার যখন পারচেজ করবে আমরা তখনই ফিক্স করে দিব এটা কন্ট্রোলিং সিস্টেমটা, আমরা কাস্টমারকে তাৎক্ষণিকভাবে ফিক্স করে দিব। 19 এ থাকবে এবং 3 এ থাকবে, নরমাল এবং ডিপ পোর্শন দুইটা। তারপর নেক্সট আমাদের 321 এর পরে পাচ্ছে 345 লিটার ক্যাপাসিটির ফ্রিজটা। প্রতিটা ফ্রিজেরই প্রতিটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের। প্রতিটা ফ্রিজের প্রতিটা কালার অ্যাভেলেবেল আছে, হয়তো ডিসপ্লেতে প্রতিটা কালার অ্যাভেলেবেল ডিসপ্লে দেওয়া পসিবল হয় না। স্যামসাং এর কালারগুলো একদম এক্সেপশনাল একটা কালার পাবে, সিলভার কালার, ব্ল্যাক কালার, গোল্ডেন কালার, পার্পল কালার, যে কালারগুলো আদার্স ব্র্যান্ডগুলোতে রাইট কথা বলা ডিজাইন দিয়ে জি এটা পসিবল হবে না। তবে এই প্রোডাক্টগুলো আপনি যেখানেই রাখবেন, ঘরে যে প্রান্তে রাখবেন, যে কোনো কালারে ঘরে রাখবেন, অ্যাডজাস্ট করে ফেলবে সেখানে। সাথে আমাদের 345 লিটার ক্যাপাসিটি যে ফ্রিজটা পাচ্ছে এটাতেও ৬,০০০ টাকা ডিসকাউন্ট পাচ্ছে এই মাসের জন্য। ৭৪,৯০০ ছিল, ৬,০০০ ডিসকাউন্ট, এখন ৬৮,৯০০ টাকায় পাচ্ছে। এটা 345 লিটার ক্যাপাসিটি একটা ফ্রিজ, এভরিথিং সবকিছুই সেম টুইন কুলিং টেকনোলজি, 5টা মোডে কনভার্ট করা যায়। সাথে একটা যেমন এখন ইলেকট্রিসিটি প্রবলেম, একটা কুলিং প্যাড দেওয়া আছে স্যামসাং এর প্রোডাক্টগুলোতে। কুলিং প্যাডের কাজ হলো যদি ইলেকট্রিসিটি চলে যায় তবে 12 ঘন্টা পর্যন্ত কুলিং প্যাডে ব্যাকআপ দিবে এই কুলিং প্যাডটা, যেটা আদার্স ব্র্যান্ডের ফ্রিজগুলোতে কুলিং প্যাড থাকে না, যেটা স্যামসাং এ দিয়ে থাকছে। সাথে আমাদের স্যামসাং ফ্রিজগুলোতে 100% ফুড গ্রেড প্লাস্টিক। ভেজিটেবল বক্সে যে খাবারটা রাখবেন 15 দিন পর্যন্ত 100% খাবারটা সতেজ থাকবে। এবং যে ফিল্টারটা দেওয়া আছে, দেখেন একটা ফিল্টার দেওয়া আছে, এই ফিল্টারের কাজ হলো ডিওডোরাইজিং ফিল্টার। যেই ফিল্টারের কাজ হলো আপনার হয়তো ইলিশ মাছ রাখছেন, সাথে অন্য একটা মাছ রাখছেন, খাবারের গন্ধটা একটার সাথে মিক্স হয়ে যাবে না। আদার্স ব্র্যান্ডের ফ্রিজগুলোতে মিক্স হয়, বাট স্যামসাং এ কখনোই হবে না, না এটা কখনোই হবে না। তারপরে আমাদের 345 এর পরে আমাদের যে মডেলটা আছে 465 লিটার ক্যাপাসিটি, যেটা বিগ সাইজ একটা ফ্রিজ, বিশাল ফ্যামিলির জন্য পরিবারে অনেক লোকজন, জি তাদের জন্য এটা টুইন কুলিং টেকনোলজি প্যানেল কন্ট্রোলিং সিস্টেম। এটার প্রাইস আসছে 94,900, 6,000 ডিসকাউন্টে 88,900 টাকায় এখন এই ফ্রিজটা পারচেজ করতে পারবে। এটারও কালার আছে ব্ল্যাক কালার, গোল্ডেন কালার এন্ড পার্পল কালার। এই সেম ফ্রিজটার 3টা কালার অ্যাভেলেবেল আছে। তারপরে আমাদের যে ফ্রিজটা আছে 551 লিটার ক্যাপাসিটির একটা ফ্রিজ পাচ্ছে, যেটা সবথেকে হাইয়েস্ট, এটার থেকেও বড়। এটা 551 লিটার ক্যাপাসিটি, নো ফ্রস্টের মধ্যে 551 লিটার ক্যাপাসিটি। এখানে ভেজিটেবল বক্স আছে, ফ্রুটস বক্স আছে, ফ্রেশ জোন আছে। এটা আবার একটু এক্সেপশনাল আছে, যেটা অ্যান্টি ব্যাকটেরিয়া একটা প্রোটেক্টর দেওয়া আছে। অ্যান্টি ব্যাকটেরিয়া প্রোটেক্টরের কাজ করবে কি, আপনার খাবারের যে ভাইরাস ব্যাকটেরিয়া থাকে সেটা রিমুভ করবে। স্যামসাং এর মধ্যে আমাদের এটা সবথেকে বিগ একটা ফ্রিজ, রেফ্রিজারেটরের মধ্যে 670 লিটার ক্যাপাসিটি, যেটা রেফ্রিজারেটরের মধ্যে সবথেকে বড় ফ্রিজ, সবথেকে বড় ফ্রিজ। এবং এটা ডিসকাউন্ট চলছে 6,000 টাকা, এখন 1,33,900 টাকা আসতেছে। বিগ সাইজ, বিগ সারপ্রাইজ, তার মধ্যে 6,000 টাকা এটা ক্যাশব্যাক পাচ্ছে, বিশাল একটা ক্যাশব্যাক পাচ্ছে, যেটা গত মাসে আমাদের হয়েছিল না। এটা উপরে ডিপ পোর্শন, নিচে নরমাল পোর্শন, যেটা বললাম যে উপরে ডিপ পোর্শন নিজের মতো কন্ট্রোলিং সিস্টেম করতে পারবে, টুইন কুলিং টেকনোলজি, যেটা সবথেকে লেটেস্ট টেকনোলজি। এবং এটা একটু এক্সেপশনাল আছে, যেমন আদার ফ্রিজগুলোতে ভেজিটেবল বক্স একটা থাকে, এটাই দুইটা স্পেসিফিক ভাবে দুইটা ভেজিটেবল বক্স আছে। এখানে একটা ফ্রেশ জোন ফ্রুটস বক্স আছে এক্সট্রা করে। সাথে ডিপ পোর্শন, নরমাল পোর্শনের মধ্যে নরমাল পোর্শন আমাদের যেমন অ্যান্টি ব্যাকটেরিয়া প্রোটেক্টর পাশে ফ্রিজটা দেখলাম, অ্যান্টি ব্যাকটেরিয়া প্রোটেক্টর আছে, যেটা খাবারের ভাইরাস ব্যাকটেরিয়া রিমুভ করবে। এবং ডিওডোরাইজিং একটা ফিল্টার দেওয়া আছে, যেটা করবে আপনার খাবারের একটা গন্ধ আর একটা গন্ধের সাথে মিশতে দিবে না। এটা দেখাইছেন? হ্যাঁ, এটা আমাদের প্রতিটা ফ্রিজের সাথেই থাকে। এটা হলো আইস বক্স। আপনার যখন আইস করার প্রয়োজন হবে তখন এই আইস বক্সটা ডিপ পোর্শনে দিবেন, আইস করে নেবেন, আবার রিমুভ করে রাখতে পারেন, তাতে আমার জায়গাটা নষ্ট হচ্ছে না, ডিপ পোর্শনের জায়গাটা। এটা রিমুভ করে রাখতে পারেন, রিমুভ করে আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। তারপরে আমাদের ডাবল ডোরের মধ্যে এখন রিসেন্টলি চলছে 700 লিটারের একটা ফ্রিজ,
700 লিটার ক্যাপাসিটি। এটাতে বিগ একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট চলছে, এটা 16,000 টাকা ডিসকাউন্ট চলছে। 1,75,900 ছিল, 16,000 ডিসকাউন্ট 1,59,900 টাকা এখন প্রাইস আসতেছে এই মাসের জন্য। আমাদের জানেন কিনা, আমাদের স্যামসাং এর প্রাইস প্রতি মাসে মানে প্রাইসটা একটা থাকে, ডিসকাউন্টটা প্রতি মাসে আপডেট হয়, কোনো মাসে বাড়ে কোনো মাসে কমে। সেক্ষেত্রে যখন যেমন ডিসকাউন্ট থাকবে আমরা তখন তেমনটা প্রোভাইড করে থাকি কাস্টমারদেরকে। এটা ডাবল ডোর একটা ফ্রিজ, যেটা বাম সাইডে যে পোর্শনটা আছে এটা টোটালি A to Z নরমাল পোর্শন, ডিপ পোর্শন, এটা নরমাল পোর্শন, ডান সাইডটা নরমাল পোর্শন, বাম সাইডটা ডিপ পোর্শন, A to Z। যারা ডাবল ডোরের ফ্রিজ পারচেজ করতে যাচ্ছে তাদের জন্য এটা সুন্দর একটা ফ্রিজ হবে। এটার কুলিং সিস্টেমটা অল অ্যারাউন্ড কুলিং পাবে, এবং স্যামসাং এর কয়েকটা কুলিং সিস্টেম কাজ করে, যেমন পাশের ফ্রিজ যেটা আছে এটা 2,15,900। এটার কুলিং সিস্টেমটা টুইন কুলিং টেকনোলজি, যেটা আমাদের সবথেকে প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এটা ডোর পাবে কিন্তু কাস্টমারের দুইটা, এটা লেটেস্ট মানে লেটেস্টই, এটা ডোর টোটাল দুইটা। এরকম সিস্টেম মানে এটা টোটালি সুবিধা বলতে কাস্টমার হয়তো নরমাল পোর্শন থেকে কোনো একটা খাবার, ফ্রুটস বা কোনো ভেজিটেবল নিতে চাচ্ছে, সেক্ষেত্রে পুরোটা না খুলে এটা খুললো, জাস্ট এটা খুললো, এখান থেকে বের করে তাহলে ইয়া করে দিল। আবার যদি কাস্টমারে চাই যে এইটা এর সাথে লাগাই নিতে, সেক্ষেত্রেও পারবে, নো প্রবলেম। এটার কুলিং সিস্টেমটা টুইন কুলিং টেকনোলজি, একই সিস্টেম না শুধু নরমাল পোর্শনেই ডাবল ডোর সিস্টেমটা দেওয়া আছে, এবং এটার কন্ট্রোলিং সিস্টেমটা কিন্তু এখানে টোটালি এখানে টাচ স্ক্রিন কন্ট্রোলিং সিস্টেম, টাচ স্ক্রিন কন্ট্রোলিং সিস্টেম। কোনো প্রবলেম নাই। স্যামসাং এর প্রোডাক্ট আসলে কোরিয়ান টেকনোলজি, এটা সম্পর্কে আসলে স্পেসিফিক ভাবে কিছু বলার নাই। এটার প্রাইস আসছে 2,15,900, 10,000 ডিসকাউন্টে 2,05,000 টাকা, 5,900 টাকা এখন প্রাইস আসছে। আর প্রতিটা ফ্রিজের সাথে 10 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছে, আফটার সেল সার্ভিস পার্টস, স্পেয়ার পার্টস এটার পাচ্ছে 2 বছর, এনি প্রবলেম বাসায় সার্ভিসিং পাচ্ছে। আর তারপরেও আমাদের কাস্টমার ভিজিট করুক, শোরুম ভিজিট করলে আপনার চ্যানেলের পক্ষ থেকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, যখন যেমনটা থাকবে। আর আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এনি প্রবলেম, এনি ইনকোয়ারি, এনি কিছু কোশ্চেন থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হটলাইন নাম্বারটা যদি আমার ভিডিওতে যদি একটু বলে দিতে। 01713353443 এই নাম্বারে যোগাযোগ করবেন, চাষের স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমাদের লোকেশনটা হলো মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেলের পাশেই, ইসলামী ব্যাংকের নিচে। আমাদের আশেপাশের লোকেশনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে কাস্টমারকে নিয়ে আসতে পারবো। এটা হলো স্যামসাং ইলেকট্রা শোরুম, যেটা স্যামসাং এর এট ফার্স্ট ইম্পোর্টার এবং ডিস্ট্রিবিউটার বাংলাদেশের। জি, আজ এই পর্যন্তই কাস্টমার বন্ধুরা। নেক্সট টাইম অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে, নিউ কোনো প্রোডাক্ট সম্পর্কে, নিউ কোনো অফার সম্পর্কে আবার দেখাবো। আসসালামু আলাইকুম। দর্শক, আমি আজকের মতো স্যামসাং ইলেকট্রা থেকে বিদায় নিচ্ছি। আমরা যে ফ্রিজগুলো আপনাদেরকে দেখালাম, সেই ফ্রিজগুলো আপনাদের কেমন লেগেছে সেই বিষয়ে আমাদেরকে কমেন্টস করুন, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নতুন নতুন ভিডিও আপনারা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন, এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। তো দর্শক, আজকে আর দেরি করব না, পরবর্তী আবারও নতুন কোনো ভিডিও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।